তো দেখতে পাচ্ছেন আমাদের টিভিটি এখনই অন হয়ে যাবে। তো আমাদের টিভিটি অন হয়ে গেছে, আর আপনারা সমস্যাটি ভালো করে লক্ষ্য করুন। তো দেখতে পাচ্ছেন আমাদের টিভির লেখার সাথে ভার্টিক্যাল লাইনিং আসছে, এটা ভার্টিক্যাল লাইনিং বলে। আসলে এটা টিভির ডিসপ্লে থেকেই সমস্যা, ডিসপ্লের সমস্যার কারণে এরকম হয়। আমরা এই সমস্যাটি ঠিক করব এবং 1 সেকেন্ডের জন্য আপনাদের সামনে সমস্যাটির সমাধান আসবে। আপনারা ভালো ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনাদের এলইডি টিভির যে কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই যারা এলইডি টিভি টেকনিশিয়ান দক্ষ তাদের কাছে টিভিটি দেখান। কোনো অদক্ষ সিআরটি টিভি টেকনিশিয়ানের কাছে আপনাদের টিভিটি দেখানো থেকে বিরত থাকুন, এতে আপনার টিভির সমস্যা আরও বেশি হতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সমস্যাটি ঠিক হয়ে গেছে। আমরা এখন আমাদের সার্ভিসিং টেবিলে সার্ভিসিং হ্যাঙ্গারে টিভিটি ঝুলিয়ে দিয়েছি। আমাদের এই টিভিটি কাস্টমারের হ্যান্ড ওভার করার আগ পর্যন্ত টিভিটি চলতে থাকবে। তো দেখতে পাচ্ছেন আমাদের টিভির সম্পূর্ণভাবে ঠিক হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই। আর হ্যাঁ, অবশ্যই আমাদের এই ফেসবুক পেজটি ফলো করুন। পরবর্তী নতুন যে কোনো ভিডিও পেতে আমাদের এই পেজটি ফলো